মিষ্টি ভাবনা, কবি নীলিমা সামিল। একটা সুন্দর সকাল চাই প্রিয় তোমার কাছে, একটা মধুময় রাত্রি চাই প্রিয় তোমার বক্ষ মাঝে, একটা ক্লান্তিহীন বিকেল দেবে আমায় প্রিয় তোমার কাঁধে, রাখবো মাথা ক্লান্তিহীন তা জেনে নিও। আমি পড়ন্ত বিকেলে সমুদ্র পাড়ে থাকবো বসে প্রতীক্ষাতে, তুমি এলে সেই ক্ষণেতে দক্ষিণা হাওয়ায় জলস্রোতে, এলিয়ে দেব গাখানি মোর তোমার বাহুডোরে, প্রতিজ্ঞাতে নিয় প্রিয় আপন ভবে, রেখো জীবন সাথী করে জীবনেতে, একটা নেত্রাহীন রজনীর সুসজ্জিত বাসর রচিও ছাদ জ্যোৎস্নায়, চাঁদের আলোতে মুখ লুকাব তোমার বক্ষের আঙিনায়, একটা ব্যস্তহীন দুপুর দিও থাকবো দুজন আলাপনের ব্যস্ততায়, ফোনালাপে কাটবে সুদিন রইবে না অন্য কেউ আর অপেক্ষায়, একটা মধুময় ক্ষণ দিও তোমার যত প্রিয় রেসিপি শুধু জানিও, ক্লান্ত দেহে সবই করব নিজ হস্তে আপ্যায়িত, রইব একা মানিও ছুটিতে রবে ঘর আঙিনার সকল কাজের কাজে, একাই রইবে তুমি সেই টেবিলের অতিথি হবে শুধু তুমি, পরিবেশনের দায় দায়িত্বে আমি, লোকারণ্য রইবে না কেউ, হৈহুল্লোড় করবে না কেউ বিশেষ সময় দুজনের, খানিকক্ষণ চুপ দুজনাতে পরক্ষণে অট্টহাসির ফোয়ারাতে দুজনে, সেই নির্ভেজাল সন্ধ্যাটা স্মৃতিতে রাখবো ধরে ক্যামেরা আর ফুলদানিতে, কপালে রইবে লাল টিপ কাজলে কালো আঁখি দয় এলোমেলো সব ভাবনাতে, পাতলা শাড়ির আঁচলে লালিমা সাজে বিকেলে রইবে অবাক তুমি, সাজব মিষ্টি ভাবনায় গাইব মধুর কামনায় তোমায় ঘিরে আমি, একটা নীরব সকাল হবে ভোরবেলায় চুলের জলে ভাঙাব ঘুম কামনায়, মিষ্টি চুম্বন আঁকবে তিলাকে সকালটায় ছন্দ সাজাব তোমার ভালোবাসায়, সেই সকালটা আর যেন গো না আসে কারো জীবনে এই আশাটি, মোরা দুজন নিমজ্জিত এক ভাবনায় পাড়ি দেব অথই সাগর দুপাটি, বিকেল সাজে রইব ফুলে আচ্ছাদনে আচ্ছাদিত মিষ্টি এক ভাবনায়, সেই ক্ষণটায় থাকব মোরা দুজন মধুর আলাপনে ভীষণ রকম ব্যস্ততায়।